আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদি হাসান। আজকে কথা বলবো গেমিং এবং এডিটিং ডেস্কটপ কম্পিউটার নিয়ে। আশা করছি বাজেটটি আপনাদের হাতের নাগালেই থাকবে। ভিউয়ার্স, আমার হাতে দেখছেন ল্যাপটপ ব্যাগ এবং এই ব্যাগটি কিন্তু আপনাদের জন্য। ল্যাপটপ ব্যাগ সম্পর্কে পরে কথা বলবো, আগে কনফিগার সম্পর্কে বলতে চাই। তবে তার আগে বলতে চাই এই অফারটি আপনারা পাবেন আমাদের সেলটেক অবস্থিত নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা। মার্কেট নেম আইসিটি ভবন, সুবাস্তু অর্কিড। ভিউয়ার্স, এই সুবাস্তু অর্কিডের 7 ফ্লোর 703 নাম্বার শপে আমাদের সেলটেক। ভিউয়ার্স, লিফটে আসা খুবই সহজ। আমাদের শোরুমে লিফটের 7 প্রেস করবেন, তারপরে কিন্তু পাশে 703 নাম্বার শপ সেলটেক, এবং সেখানে আমি প্রতিদিনই থাকছি সকাল 10টা থেকে রাত 8টা 30 পর্যন্ত। আরেকটি কথা বলে নিই, সেলটেক বন্ধ থাকে মঙ্গলবার। ভিউয়ার্স, সামনের যেই প্রোডাক্টগুলো দেখছেন এগুলো নিয়েই একটি গেমিং ডেস্কটপ কম্পিউটার, যেটা দিয়ে আপনি এডিটিংয়ের কাজও করতে পারবেন, সেটি আমরা বানানোর চেষ্টা করব এবং এই অফারটি চলবে খুবই সীমিত সময়ের জন্য। প্রথমে আমি প্রসেসরটি নিয়ে কথা বলতে চাই। এখানে যে প্রসেসরটি রাখা হয়েছে সেটি রাইজেন 5 3400G। এই প্রসেসরটির সাথে ভেগা 11 গ্রাফিক্স আছে। প্রসেসরটির বেস ফ্রিকোয়েন্সি 3.70 গিগাহার্টজ থেকে 4.20 গিগাহার্টজ। এই প্রসেসরটিতে 4টি কোর এবং 8টি থ্রেড পাচ্ছেন আপনারা। যারা ভিডিও এডিটিং এবং গেমিং করতে চাচ্ছেন তারা এই প্রসেসরটি দিয়ে আপনার পিসিটি বিল্ড করতে পারবেন। উইদাউট গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু আপনার পিসিটি দিয়ে এই কাজগুলো করতে পারবেন স্মুথলি, এই আশা করাই যায়। এই কনফিগারেশনে রাখা হয়েছে 2666 বাসের স্পিড ব্র্যান্ডের 8GB র্যাম। স্পিড ব্র্যান্ডের এই র্যামটি হিটসিং সহকারে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। প্রসেসরে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। স্পিড ব্র্যান্ডের অপোজিটে যদি আপনি অন্য কোনো ব্র্যান্ড নিতে চান, সাপোজ টিম, কর্সিয়ার, সেগুলোও নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস আপস অথবা ডাউনস হতে পারে। আপনি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে, যে কোনো পার্টস যদি আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে চান। এই কনফিগারেশনে আপনারা স্টোরেজ হিসেবে পাচ্ছেন 256GB SSD, যার মার্কেট প্রাইস 3300 টাকা। আমার কাছে যে র্যামটি দেখছেন তার প্রাইস 3200 টাকা। 2666 বাস 3200 থেকে 3500 টাকার মাঝে এই র্যামটি পাবেন। প্রাইস র্যামের অনেক বেড়ে যাচ্ছে এবং এসএসডির প্রাইসও অনেক বেড়ে যাচ্ছে। এসএসডি এখন 256GB মাত্র 3300 টাকা। যদিও টোটাল প্যাকেজটি সামারাইজ করার পরে যদি আপনি প্রাইসগুলো লিস্ট করেন দেখবেন বেশ কিছু টাকা ডিসকাউন্ট করা হয়েছে মার্কেট প্রাইসের তুলনায়। এই এসএসডিতে আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আপনারা যদি মনে করেন কোনো সিঙ্গেল পার্টস ক্রয় করবেন তাও ক্রয় করতে পারেন। আমার ডেসক্রিপশনে প্রত্যেকটি প্রোডাক্টের যে বাই করার লিঙ্ক থাকবে, সেখানে সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা প্রত্যেকটি প্রোডাক্ট ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.celltech.com.bd। মাদারবোর্ড হিসেবে রাখা হয়েছে অ্যাজরক ব্র্যান্ডের B450M HDV R4.0। এই মাদারবোর্ডটিতে আপনারা রাইজেনের সকল প্রসেসর সাপোর্ট করাতে পারবেন। AM4 সকেটের সকল প্রসেসর সাপোর্ট করবে। স্পেশালি এই মাদারবোর্ডে আপনারা VGA ও HDMI পোর্ট দুইটিই পাচ্ছেন। M.2 স্লট আছে। আপনারা যদি মনে করেন এই সেটআপে আপনারা একটি M.2 লাগাবেন তাও লাগাতে পারবেন। 3 বছরের ওয়ারেন্টি সহ মাদারবোর্ডটির MRP প্রাইস 7000 টাকা। আমি যদিও বলেছি প্রাইস প্রত্যেকটি পার্টসের কিছু কিছু করে কমিয়ে রাখা হয়েছে। যেই ক্যাসিংটি আপনারা দেখছেন ভ্যালুটপের খুবই জনপ্রিয় একটি ক্যাসিং P300। এই ক্যাসিংটিতে পাওয়ার সাপ্লাই এবং 3টি RGB কুলিং ফ্যান সহ ক্যাসিংটি সেট আপ করা হয়েছে। ক্যাসিংটি অনেক ভালো একটি ক্যাসিং আমার কাছে মনে হয়েছে, উইথ USB 3 পোর্ট। অনেক ক্যাসিংয়ে কিন্তু RGB থাকার পরে USB 3 পোর্ট নেই, আবার অনেক মাদারবোর্ডেও USB 3 যেই অপশনটি থাকে না। সেই কারণে আপনার সেটআপটি যদি একটু আপডেট হয় চেষ্টা করবেন যে ক্যাসিংটি নেওয়া, সেখানে যেন USB 3 পোর্ট থাকে। ভিউয়ার্স, আর কি সম্পর্কে বলবো, সাইডে গ্লাস আছে আপনারা দেখতে পাচ্ছেন। সাইডে গ্লাসটি ভালোই লাগছে আর কি, অর্থাৎ ক্যাসিংটি যখন চলবে তখন আপনার অবশ্যই দেখতে ভালো লাগবে। ক্যাসিংটির প্রাইস 2600 টাকা উইথ পাওয়ার সাপ্লাই। এখন আমি কথা বলতে চাই ল্যাপটপ ব্যাগ নিয়ে, কিভাবে আপনারা ল্যাপটপ ব্যাগ পাবেন।
আমরা প্রতিদিন একজনকে আমরা ল্যাপটপ ব্যাগটি দিব ফ্রি। সে যদি আমাদের কাছ থেকে 500 টাকার প্রোডাক্টও ক্রয় করে সে পেতে পারে এই ল্যাপটপ ব্যাগটি। তাহলে কিভাবে আপনি ল্যাপটপ ব্যাগটি জিতে নিতে পারেন? এই ল্যাপটপ ব্যাগটি জিতে নিতে হলে আপনাকে প্রথমেই আমাদের গ্রুপে জয়েন করতে হবে। গ্রুপের লিঙ্কটি প্রথম কমেন্ট ও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং সেই গ্রুপেই আমরা প্রতিদিন সকালে একজন করে উইনারের নাম প্রকাশ করব, তার ছবিসহ প্রকাশ করার চেষ্টা করব। ভিউয়ার্স, আমাদের প্রসিডিউর এই যে প্রতিদিন আমাদের যে ক্রেতাগুলো আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করবে তাদের মাঝে থেকে একজনকে লটারির মাধ্যমে বিজয়ী নির্বাচন করা হবে এবং তার হাতে পৌঁছে দেওয়া হবে এই ল্যাপটপ ব্যাগটি। এটি চলবে আগামী 7 দিন। সুতরাং আপনাদের যদি কোনো প্রোডাক্ট ক্রয় করার প্রয়োজন হয় 7 দিনের মধ্যে অর্ডার করে এই ল্যাপটপ ব্যাগটি জিতে নিতে পারেন। ভিউয়ার্স, আর আপনাদের সময় ক্ষেপণ করব না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করব, অথবা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01759546431। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।